ছুটির দিন আপনি ভাবলেন ঘরদোর পরিষ্কার করবো, একটু ঝুলফুল ঝাড়বো, বইগুলোকে একটু গুছিয়ে রাখবো। বাস যেই কাজ করতে গেলেন অমনি সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল হাঁচি। এমন হাঁচি সে থামতেই চায় না। প্রায়শই আপনার এরকম হয়। আর অনেকেই বাড়ির দেখেন যে তাঁদেরও এরকম ধরনের সমস্যা হচ্ছে, আপনার বাচ্চারও এরকম ধরনের সমস্যা হচ্ছে। একটু ধুলো নাকে ঢোকার উপায় নেই, একটু ঝুলঝাড়ার সময়ে দাঁড়িয়ে থাকলে তাকে হাসতেই হবে। তো এই ধরনের প্রবলেমগুলো অত্যন্ত ন্যাগিং প্রবলেম, আর বিরক্তিকর ব্যাপার। সামান্য একটু ঝাড়াঝুড়ি করব তারপরেও হাঁচি হবে, একটু ঝুল ঝাড়বো তাতেও হাঁচি হবে। এই নিয়ে কি করে কাজ করবো? একটা দিন ছুটির দিন কাজ করতে হবে, তো এইভাবে কাজ করা সম্ভব? আপনি ভাবছেন বসে বসে। হ্যাঁ, হাতের কাছে আপনার অ্যান্টি অ্যালার্জিক বহু অ্যালোপ্যাথি ওষুধ আছে, যেগুলো আপনি খেলে হাঁচি বন্ধ হয়ে যাবে। আপনি যদি কোনো ডাক্তারবাবুর কাছে যান, তিনি দিয়ে দেবেন আপনাকে অ্যান্টি অ্যালার্জিক ওষুধ, প্রচুর পাওয়া যায়। খেয়ে দেখবেন ঘুম ঘুম ভাব আসছে, কিরকম একটা তন্দ্রাচ্ছন্ন ব্যাপার। আর কদিন খাবেন? এই রকম যদি আপনার রেগুলার হতে থাকে, আপনি যদি রেগুলারই অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খান, তাহলে দেখবেন আপনি ওই ওষুধের সঙ্গে একবারে ওতপ্রোতভাবে মিশে গেছেন। আপনার একটা ড্রাউজিনেস আসবে, ক্লান্তি আসবে, ঘুম ঘুম ভাব আসবে, পরন্তু এর ফলশ্রুতিতে আপনি মোটাও হয়ে যেতে পারে। বাদ দিন, আপনাদের একটা হোমিওপ্যাথি ওষুধের কথা বলি, অত্যন্ত ভালো ওষুধ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নামটা কি? পোথোস 30 মাদার টিংচার, কিউ ফর্ম। জাস্ট এটাকে 3 বার খাবেন, 15 থেকে 20 ফোঁটা, 3 বার খান। আপনি অন্তত দিন 15 খেয়ে দেখুন আপনার কোনো সুফল এই ওষুধ দেয় কি না, তারপর আমাকে বলবেন বা জানাবেন। বিশিষ্ট হোমিওপ্যাথরা এই ওষুধটা লিপিবদ্ধ করে গেছেন যাদের রেকারেন্ট হাঁচি সর্দি হয় তাদের জন্যেই। আর যদি আপনার এরকম ধরনের সমস্যা হয়, পোথোস খান, উপকার আপনার হাতের মুঠোয়। এ কথা জোর দিয়েই বলা যায়, 15 দিনের মধ্যে উপকার পাবেন।